আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবুজ টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি সবুজ স্যার। আজকে সবুজ টিভির পক্ষ থেকে যে বেসিক ক্লাসটা নেব সেটা হচ্ছে আমরা টি সাউন্ডের উপরে কাজ করব। টি সাউন্ড আসলে অনেক সময় একটা কমপ্লেক্সিটি সৃষ্টি করে পড়ার ক্ষেত্রে বা অনেক সময় বলার ক্ষেত্রে, সেই বিষয়টাকে নিয়ে আমরা কাজ করব। টি শুধু টি উচ্চারণ হয়, ট উচ্চারণ হয়, জিনিসটা এরকমটা নয়। টি এর আরও অনেকগুলো উচ্চারণ হয়, 2টা থেকে 3টা উচ্চারণ হয় থাকে টি এর। এই টি এর উচ্চারণটা নিয়ে আমরা কাজ করব, যাতে করে কোনো সময় আমরা যখন রিডিং পড়ি বা কারোর সামনে কখনো পেপার বই কোনো কিছু পড়তে গেলে যাতে আমাদের টি নিয়ে আর প্রবলেম ফেস না করতে হয়। এই দৃষ্টিকোণ থেকে আমরা আজকে টি এর ক্লাসটা নিয়ে আলোচনা করব। তবে ক্লাসটা যাওয়ার আগে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার সবুজ টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো আর ইতিমধ্যে যারা আমার ক্লাসটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো আজকে কথা না বাড়িয়ে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা টি এর যে কমপ্লেক্সিটি রয়েছে, অনেকে হয়তো বা জানা যায় টি এর 2টা শব্দ হয়, অর্থাৎ 2টা সাউন্ড হয়। এক হচ্ছে টি দিয়ে ট হয়, আবার টি দিয়ে অনেক সময় চ হয়। এখন কখন ট কখন চ হয় এই জিনিসটা একটা আসলে না জানলে একটা কমপ্লেক্সিটি তৈরি করে। যাতে এই কমপ্লেক্সিটিটা না থাকে সেই জন্য আমরা সুন্দরভাবে আজকে ক্লাসটা উপভোগ করব। অবশ্যই পুরো ক্লাসটা সুন্দর করে ধৈর্য সহকারে দেখবেন, কোনো স্ক্রিপ্ট করবেন না। স্ক্রিপ্ট করলে হয়তো বা আমি অনেক সময় বলে ইম্পর্টেন্ট বা ভাইটাল যে কথাগুলো রয়েছে সেগুলো আপনারা না বুঝতে পারলে আপনি পড়তে গেলে ওই সমস্যাটা থেকেই যাবে। সো আমি বলবো মাই ডিয়ার শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই তোমরা পুরো ক্লাসটা ধৈর্য সহকারে দেখবে। দেখো, টি একটি লেটার বা বর্ণ, আমরাও জানি টি একটি লেটার বা বর্ণ, কিন্তু টি এর ইংরেজি উচ্চারণ দুভাবে হয়। টি এর উচ্চারণ দুভাবে হয়। দুভাবে কি কি সেটা আমি লিখে দিয়েছি। এক, ট হয়, দ্বিতীয় হচ্ছে চ হয়। একটু অবাক করার বিষয় না যে টি এর উচ্চারণ কি আবার চ হয় নাকি? না, অবশ্যই হয়। সেটা জানতে হলে চোখ রাখো, আমার পুরো ভিডিওতে আমি বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ টি এর ইংরেজি উচ্চারণ দুভাবে হয়, সেটা হচ্ছে ট এবং চ। এখন প্রশ্ন হচ্ছে, আমি সেটা জানি তোমরা কী ধরনের প্রশ্ন করবে, সেটা হচ্ছে টি এর উচ্চারণ কখন ট এবং কখন চ হয়। দ্যাটস অল। তো টি এর উচ্চারণ কখন ট এবং কখন চ হয় সেটা আমি এখন ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। বিশেষ করে টিটা আসলে এরকম পার্থক্য কমপ্লেক্সিটি তৈরি করতে বলে খুব বেশি একটা নয়। যেমন ফার্স্টে আমরা সচরাচর যেটা জানি আমরা টি দিয়ে ট, যেমন উদাহরণস্বরূপ যদি আমরা বলি টিতে টিচার, টিচার মানে হচ্ছে শিক্ষক। আবার টিইসিএইচ, টিচ মানে হচ্ছে কাউকে শিক্ষা দেওয়া। তাহলে এখানে টির উচ্চারণ আমরা ট করলাম। দ্বিতীয়টা হচ্ছে TAKE, টেক মানে হচ্ছে লওয়া, লওয়া। তাহলে এখানে টি এর উচ্চারণ আমরা ট করলাম। দ্বিতীয় হচ্ছে টেকনিক, শব্দ হচ্ছে টেকনিক মানে প্রযুক্তি অথবা টেকনিক্যাল। তাহলে এখানেও টি এর উচ্চারণ আমরা ট করলাম, অথবা টেকনিক্যাল, অনেকে বলে টেকনিক্যাল বলে জিনিসটা অশুদ্ধ হবে, টেকনিক্যাল, এটা অ্যাকসেন্টের একটা বিষয় রয়েছে। তারপরে যদি আমরা বলি, এখানে রাখলাম টাইটেল মানে হচ্ছে উপাধি, কাউকে উপাধি দেওয়া। তাহলে এখানেও টি আমরা কি করলাম, ট এর উচ্চারণ করলাম। দ্বিতীয় যদি আমি 6 নম্বরটা যদি আমি খেয়াল করি, টেন্ট, টেন্ট মানে হচ্ছে তাবু মানে সৈনিকরা অনেক সময় বা যারা স্কাউটে যায় তারা দেখবে অনেক সময় তাবু গেড়ে তাবুর নিচে থাকে সবাই, ওইটাকে ইংলিশে টেন্ট বলে। টেন্ট মানে হচ্ছে তাবু। তাহলে এখানে টির উচ্চারণ আমরা ট করলাম। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে টয়, যেটা আমরা ছোটোকালে বাচ্চা হিসেবে খেলেছি। এখন ছোটো ছোটো বাচ্চা যারা, তারাও এই টয় দিয়ে খেলনা করে। টয় মানে খেলনা। তাহলে এখানে টির উচ্চারণ কি, ট। এখন পার্থক্য হচ্ছে যে চ হবে কখন। ওকে, এখন আমরা দেখব টি এর উচ্চারণ কখন চ হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ যেটা দেখলাম সেটা হচ্ছে টি স্বাভাবিক অর্থে হচ্ছে ট, কিন্তু ব্যতিক্রম হচ্ছে চ নিয়ে। কখন টি এর উচ্চারণ চ হবে সেই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য যে বিষয়টাকে আমাকে খেয়াল রাখতে হবে ফার্স্ট অফ অল, সেই জিনিসটা হচ্ছে টি এর উচ্চারণ কখন চ হয়। এখন হচ্ছে কোনো ওয়ার্ড বা শব্দের মধ্যে, খেয়াল করতে হবে আমার কথাটাকে, কোনো ওয়ার্ড বা শব্দের মধ্যে টি থাকলে, টি এর পর ইউ থাকলে টি এর উচ্চারণ
চ হবে। কথাটা ক্লিয়ার বোঝা নাই? আবার বলতেছি, কোনো একটা ওয়ার্ড আছে, একটা ইংলিশে ওয়ার্ড আছে, ওয়ার্ডের মাঝখানে টি আছে, ওয়ার্ডের মধ্যে টি আছে, টি এর ঠিক পরেই ইউ আছে, তখন টি এর উচ্চারণ ট হবে না, তখন টি এর উচ্চারণ হবে চ। চলো আমরা দেখে আসি। আর প্রয়োজনীয় সংখ্যাটা আরেকবার দেখি। কোনো ওয়ার্ডের বা শব্দের মধ্যে, ইংলিশে যেটা ওয়ার্ড, বাংলায় সেটা শব্দ, কোনো ওয়ার্ড বা শব্দের মধ্যে অর্থাৎ মাঝখানে টি থাকলে, অর্থাৎ ওয়ার্ডের বা শব্দের মাঝখানে টি আছে, টি এর পর ইউ থাকলে, টি এর ঠিক একটু পরই ইউ আছে, টি এর উচ্চারণ চ হবে। তখন যে টিটা ইউর আগে দেওয়া রয়েছে সেটার উচ্চারণ ট হবে না, চ হবে। যেমন এই যে আমি ফর এক্সাম্পল এখানে আমি লিখছি, এখানে কি FUTURE, অর্থাৎ মাঝখানে টি রয়েছে, টি এর ঠিক পরে আছে কি ইউ, টি এর পরে আছে ইউ। এখানে কি বলছে, কোনো ওয়ার্ডের বা শব্দের মধ্যে টি থাকলে, তাহলে শব্দের মাঝখানে আছে টি, টি এর পর ইউ থাকলে তার একটু পরে আছে কি ইউ, অর্থাৎ শব্দের মাঝখানে হচ্ছে টি, টি এর পরে হচ্ছে ইউ, যার কারণে ইউ থাকলে টি এর উচ্চারণ চ হবে। এখানে টি আর ট ধরা যাবে না, এখানে ধরতে হবে এটা চ, তাহলে হবে ফিউচার, FUTU, ফিউচার না, ফিউচার, ফিউচার। ঠিক সেম শব্দের মাঝখানে এখানে টি আছে, টি এর পরে ইউ আছে, আমি লিখেছি ফিউচার। CN, সেন, TURY, চুরি, সেঞ্চুরি, শতাব্দী, যেটাকে আমরা বলি শতাব্দী। তাহলে শব্দের মাঝখানে টি রয়েছে, টি এর পরে ইউ আছে, যার কারণে টি এর উচ্চারণ এখানে চ হবে, ট করা যাবে না, সেঞ্চুরি। মিক্সচার, মিক্সচার, এখানে MIX, মিক্স, TURE, চেয়ার, চার হবে না, চার হবে, কারণ হচ্ছে শব্দের মাঝখানে কি আছে, টি আছে, আর টি এর পরে কি হয়েছে ইউ আছে, তাহলে টি এর উচ্চারণ কি হবে, চ হবে, ট আর করা যাবে না, তাহলে মিক্সচার। আবার যদি আমরা কমন যেটা আমরা সবাই দেখি, সবাই জানি, আমরা দৈনন্দিন যেটা তুলি ছবি, যেমন পিকচার, PIC, পিক, মাঝখানে আছে টি, টি শব্দের মাঝখানে, তারপরে আছে ইউ, তারপরে আছে RE, চার, ইকুয়াল টু পিকচার, নট পিকচার, পিকচার হবে। ওকে, ফিকচার মানে দীর্ঘ, মজবুত, সংকট এরকম বোঝায়, ফিকচার। ওকে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আমি চেষ্টা করেছি সংক্ষিপ্তভাবে ছোট ক্লাসের মধ্যে এই ছোটোখাটো বিষয়গুলোকে সুন্দরভাবে তুলে ধরার জন্য, এবং যারা বাসায় টিউশনি করেন বা বাড়িতে নিজের ছেলে মেয়েকে টিচিং দেন, আমি আশা করি এই ক্লাসগুলো ছোট বাচ্চাদের জন্য এবং বড় যারা আছে তাদের উপকারে যদি আসে তাহলে সেটা ভালো কাজে লাগবে, এবং সেই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং বাসা ট্রায়াল করবেন, বাচ্চাদেরকে পড়াবেন, নিজেও চেষ্টা করবেন, তাহলে জিনিসগুলো আর জড়তা থাকবে না, নিজের কাছে আয়ত্তে চলে আসবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আজকের এই সবুজ টিভির পক্ষ থেকে যে বেসিক ক্লাসটা ছিল যদি সেটা ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সে পর্যন্ত সকল ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায় আমি সবুজ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।